আপনি কি চকলেট খেতে ভালোবাসেন? যদি বলেন হ্যাঁ, তাহলে চকলেট বেশি করে খান, কারণ চকলেট আমাদের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সময় আমরা সর্দি, কাশি, নাকবন্ধ, জ্বরে আক্রান্ত হই, আর ঠিক তখনই আমাদের কাপ সিরাপে শরণাপন্ন হতে হয়। কিন্তু আর কাপ সিরাপ নয়, চকলেটে সারিয়ে তুলবে আপনার সর্দি কাশি। আসুন দেখে নেওয়া যাক চকলেট আপনার সর্দি কাশি কিভাবে সারাবে। ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ হালের হৃদরোগ ও শ্বাসযন্ত্র বিভাগের প্রধান অ্যালিন মরিস সংবাদ মাধ্যম ডেইলি মেলে একটি সমীক্ষায় জানিয়েছেন, বাজারে যে সর্দি কাশির ঔষধ পাওয়া যায় তার মধ্যে কিছু ঔষধের উপাদান কোকোয়া। যে ঔষধে কোকোয়া আছে সেগুলি খেলে তাড়াতাড়ি সেরে ওঠা যায়। লন্ডনের ইম্পেরিয়াল কলেজের বিজ্ঞানীরা জানান, সর্দি কাশির ঔষধে কোডিন ব্যবহার করা হয়, যাতে মাথা ধরা, কাশি এবং কফের সমস্যা দূর হয়। ঘুমের ব্যাঘাত না ঘটিয়ে সবচেয়ে বেশি কার্যকরী হল কোকোয়া। চকোলেট মধুর মতো গলায় আঠালো একটা আস্তরণ তৈরি করে, ফলে স্নায়ুপ্রান্তগুলি ঢাকা পড়ে যায়, তাই ঠান্ডা লাগলেও গলা খুসখুস করা বন্ধ হয়ে যায়। থিওব্রোমিন নামের এক বিশেষ ধরনের অ্যালকালয়েড কোকোয়ার মধ্যে থাকে। এটি কাশির মাধ্যমে বারবার কাফ ফেলার শারীরিক প্রয়োজন অনেকটাই কমিয়ে দেয়। কোকোয়া সাধারণ ওষুধ থেকে বেশি আঠালো। এটি গলার মধ্যে তুলনামূলক মোটা আস্তরণ তৈরি করে এবং কাশি কমে যায়। কাশি হলে অনেকেই মধু খান। মানুকা নামের এক ধরনের গুল্ম উদ্ভিদের ফুল থেকে মৌমাছিরা যে মধু তৈরি করে সেটিতে ঔষধি গুণ বেশি থাকে। বাজারে এটি পাওয়া গেলেও তাতে মোম মিশে থাকার ফলে কাজ হয় না, তাই সর্দি কাশি কমাতে চকলেট বা ডার্ক চকলেটের উপর ভরসা রাখুন। তবে বিজ্ঞানীরা জানিয়েছেন, হট চকলেটে কাজ হবে না, কারণ হালকা উষ্ণ দুধের সাথে চকোলেট খেলে তা গলা থেকে তাড়াতাড়ি নেমে যায়, গলায় মোটা আস্তরণ গড়ে উঠতে দেয় না। ওজন নিয়ে ভয় থাকলে ডার্ক চকোলেট খেতে পারেন বা সরাসরি কোকোয়া খেতে পারেন। সর্দি কাশি সারাতে চকলেটের গুরুত্ব কতটা তা জানতে আশা করি আমাদের এই ভিডিওটি আপনাকে যথেষ্ট সাহায্য করবে।